হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো কাশির সিরাপ বা কফ সিরাপ। একদম কম দামের একটি কাশি সিরাপের কথা আজ আমি আপনাদেরকে বলবো। চলুন দেখে নিই কাশির সিরাপটি। এই সিরাপটি একদম কম দামি কাশির সিরাপ, যেটি আপনি এবং আপনার বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। এই সিরাপটি সব ধরনের কাশির জন্যই খুব উপকারিতা। বিশেষ করে যাদের হাঁপানি কাশ আছে তারাও এই সিরাপটি ব্যবহার করতে পারেন। সিরাপটির দামও একদম কম, দেখতে পাচ্ছেন মাত্র 16 টাকা দাম। সিরাপটি কিন্তু অতি উন্নত ধরনের কাজ করে। আপনাদের যদি শুকনো কাশ নাইবা সর্দি কাশি হয়ে থাকে, এই সিরাপটি খেলে কাজ হয়, ভালো কাজ হবে। নাইবা যদি আপনাদের হাঁপানি কাশও হয়ে থাকে, তবুও এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এই সিরাপটি হাঁপানি কাশের জন্য অত্যন্ত দরকারি এবং উপকারিতা পাওয়া যায়। এই সিরাপটি আপনি যে কোনো ফার্মাসিতেই পেয়ে যাবেন। সিরাপটি ক্রয় করে যে কোনো একটি ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি এবং আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি কিছু আপনাদের বলার থাকে কমেন্টস করে বলতে পারেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।